আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। তো ভিউয়ার্স, ওয়ালটন এসএন ইলেকট্রনিক্স পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে কিন্তু স্পেশাল আকর্ষণীয় এবং দামাকা একটা অফার ডিসকাউন্ট দিচ্ছে। যারা হচ্ছে মূলত ওয়ালটনের প্রোডাক্ট যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু ডেফিনেটলি আপনারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আর আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ওয়ালটন এসএন ইলেকট্রনিক্স, রূপসী প্লাজা, জমিদার বাড়ি গেট, রূপসা বাজার, ফরিদগঞ্জ, চাঁদপুর। এবং আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা কিন্তু আমাদের শপ থেকে আপনারা কিন্তু অরিজিনাল অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট কিন্তু আপনারা ডেফিনেটলি সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, পবিত্র রমজান মাস উপলক্ষে কিন্তু এখানে 15% আমাদের প্রত্যেকটা ওয়ালটন ফ্রিজে পাচ্ছেন 15% ডিসকাউন্ট, সেই সাথে পাচ্ছেন হচ্ছে ফ্রি হোম ডেলিভারি সুবিধা। পাশাপাশি কিন্তু ডিজিটাল ক্যাম্পেইন সিজন 17-র কিন্তু অফারটিও কিন্তু পেয়ে যাচ্ছেন। মানে হচ্ছে একটি পণ্য কিনলে 101টি পণ্য কিন্তু অর্থাৎ বাড়ি ভর্তি পণ্য কিন্তু পেয়ে যাচ্ছেন একদম ফ্রিতে। তো আসলে যারা হচ্ছে ওয়ালটন পণ্য যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু আমাদের শপে চলে আসবেন। তো ভিউয়ার্স, যারা হচ্ছে ছোটোর ভিতরে যারা হচ্ছে অর্থাৎ 10 সিফটির ভিতরে যারা ফ্রিজ যারা চাচ্ছেন তারা কিন্তু 1F3 মানে 176 লিটার এ ভেরিয়েশনের ব্ল্যাকের কম্বিনেশনের এই ফ্রিজটা কিন্তু আপনারা অনায়াসে দেখতে পারেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমাদের টোটালি প্রত্যেকটা ফ্রিজ হচ্ছে গ্লাস ডোর। আর এটা প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখানোর চেষ্টা করি। তো ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা ফ্রিজ হচ্ছে 5 স্টার এনার্জি রেটিং, যেটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী। আর পাশাপাশি পেয়ে যাচ্ছেন হচ্ছে কম্প্রেসার 12 বছরের গ্যারান্টি। আর এটার মডেলটা হচ্ছে WFD 1F3 GDEL। আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 176 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 163 লিটার। আর এটার সিফটি হচ্ছে 10 সিফটি। তো ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা ফ্রিজ হচ্ছে FDA অ্যাপ্রুভ করা, যেটা হচ্ছে ফুড গ্রেড ম্যাটেরিয়াল। পাশাপাশি হচ্ছে হোয়াইট ভল্টের ডিজাইন কম্প্রেসার, যেটা হচ্ছে বিল্ট ইন স্টেবিলাইজার, আপনাদেরকে আলাদাভাবে ইউজ করতে হবে না। তো ভিউয়ার্স, এটার ভিতরে স্পেসটা একটু দেখানোর চেষ্টা করি। যারা হচ্ছে সিঙ্গেল এবং হচ্ছে মোটামুটি 2-1 জনের ফ্যামিলি, তারা কিন্তু নিঃসন্দেহে এই ফ্রিজটা কিন্তু আপনারা পছন্দ করতে পারবেন। যারা হচ্ছে ডয়ার ছাড়া যারা ফ্রিজ যারা চাচ্ছেন, খোলা ডিপ যারা চাচ্ছেন, তারা কিন্তু এই মডেলের ফ্রিজটা আপনারা কিন্তু আমাদের সব থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের পোর্শন এবং নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের পোর্শন। অর্থাৎ এখানে কিন্তু 50% ডিপ এবং 50% নর্মাল কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটা আমাদের কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে 32,990 টাকা। আর যারা নগদ দিবেন তারা কিন্তু এখান থেকে 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে ফ্রি হোম ডেলিভারি সুবিধা, পাশাপাশি পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিজিটাল ক্যাম্পেইন সিজন 17-র অফারটি কিন্তু আসলে পেয়ে যাচ্ছে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 176 লিটারের ভিতরে কিন্তু এই একটা ডিজাইন GDES মডেলের ডিজাইনটাও কিন্তু পেয়ে যাবেন। যারা হচ্ছে এক কালারের ভিতরে যারা চাচ্ছেন তারা কিন্তু এই কালারটি কিন্তু আসলে পেয়ে যাবেন। এবং হচ্ছে এই 10 সিফটির এই কালার ভেরিয়েশনটা কিন্তু আসলে আপনারা কিন্তু আমাদের সব থেকে পেয়ে যাবেন। পাশাপাশি একেবারে সিলভার কালার যারা চাচ্ছেন তারাও কিন্তু এই কালারগুলো কিন্তু আসলে আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আসলে পেয়ে যাবেন। এবং আমাদের গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ কালার স্টক রয়েছে। যারা আসলে অন্য কালার যারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কালার কিন্তু অ্যাভেলেবেল কিন্তু রয়েছে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু হিউজ পরিমাণের পণ্য কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যারা হচ্ছে মূলত 11 সিফটি অর্থাৎ 213 লিটারের ভেরিয়েশনের কালারের একেবারে আপডেট মডেলের ফ্রিজ যারা চাচ্ছেন তারা কিন্তু এই কালার কম্বিনেশনটা কিন্তু আসলে এই ফ্রিজটা কিন্তু আসলে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটার উপরে আউটলুকিংটা একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে একেবারে হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে একটা ফ্রিজ। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এটার প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখানোর চেষ্টা করি। এটার মডেল হচ্ছে WFA2A3 GDES। আর ES হচ্ছে এরকম আসলে হ্যান্ডেল কাটা ডিজাইন কোয়ালিটি থাকবে এবং একেবারে হচ্ছে ফিল আপ করা থাকবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে একেবারে আপডেট একটা মডেল। তো ভিউয়ার্স, এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 213 লিটার এবং নেট ভলিউমটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 176 লিটার। আর এটার সিফটি হচ্ছে 11 সিফটি ফ্রিজ। পাশাপাশি হচ্ছে এটাও কিন্তু হোয়াইট ভল্টের ডিজাইন কম্প্রেসার, যেটা হচ্ছে বিল্ট ইন স্টেবিলাইজার, আপনাদেরকে আলাদাভাবে কোনো মেশিন বা কোনো স্টেবিলাইজার ব্যবহার করতে হবে না। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ। যারা হচ্ছে মূলত 60% ডিপ এবং 40% নর্মাল যারা চাচ্ছেন তারা কিন্তু এই মডেলের ফ্রিজটা আপনারা কিন্তু অনায়াসে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা আমাদের কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে 35,990 টাকা। যারা নগদ দিবেন তারা কিন্তু এখান থেকে 15% ছাড় পেয়ে যাচ্ছেন। পাশাপাশি হচ্ছে ফ্রি হোম ডেলিভারি সুবিধা এবং পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিজিটাল ক্যাম্পেইন সিজন 17-এর অফারটা কিন্তু আপনারা কিন্তু অনায়াসে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, যারা হচ্ছে মূলত 213 লিটার অর্থাৎ 11 সিফটির ভিতরে যারা হচ্ছে GDX
এক্সেস মডেলের যারা ফ্রিজ যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু এই ব্ল্যাকের কম্বিনেশনের ভিতরে কিন্তু আসলে ফ্রিজগুলো কিন্তু নিতে পারবেন, এবং পাশাপাশি কিন্তু মেরন কালারের ভিতরে কিন্তু আসলে আপনারা এই ডিজাইনের ভিতরে কিন্তু আপনার জিডি এক্সেস অর্থাৎ 213 লিটারের জিডি এক্সেস অর্থাৎ ফ্রেম কোয়ালিটি ফ্রিজ কিন্তু আসলে কিনতে পারবেন। তো ভিউয়ার্স এটাও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন 213 লিটার বাই 176 লিটার, আর এটারও মডেল হচ্ছে WFA2A3 জিডি এক্সেস, আর এক্সেস হচ্ছে এরকম আসলে প্লাস্টিকের ফ্রেম কোয়ালিটি থাকবে যেটা হচ্ছে জিডি এক্সেস আর কি। তো এটাও কিন্তু 213 লিটার। এই যে ভিতরে স্পেসটা দেখেন, এটা হচ্ছে আপনার উপরে হচ্ছে ডিপের পোর্শন এবং নিচের অংশটা হচ্ছে নর্মালের অংশ। যারা হচ্ছে মূলত 60% ডিপ এবং 40% নর্মাল যারা যাচ্ছেন তারা কিন্তু এই 213 লিটার অর্থাৎ 1150 এই মডেলের ফ্রিজটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স এটার আমাদের কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে 34,490 টাকা। তো এখান থেকে ডিসকাউন্ট দিয়ে কিন্তু 15% ছাড় পাচ্ছেন, পাশাপাশি হচ্ছে ফ্রি হোম ডেলিভারি এবং হচ্ছে ডিজিটাল ক্যাম্পেইন। তো এই অফারগুলো কিন্তু রয়েছে। যারা হচ্ছে মূলত 14 সিফটির ভিতরে যারা হচ্ছে খোলা ডিপ যারা চাচ্ছেন এবং হচ্ছে একেবারে হচ্ছে ডয়ার ছাড়া যারা চাচ্ছেন তারা কিন্তু এই মডেলের ফ্রিজটা কিন্তু আপনারা কিন্তু দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন উপরে হচ্ছে আউটলুকিংটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, পাশাপাশি এটার মডেলটা একটু দেখানোর চেষ্টা করি। এটার মডেলটা হচ্ছে WFB2E0GD EL, আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 250 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 244 লিটার, আর এটার সিফটি হচ্ছে 14 সিফটি, আর পাশাপাশি এটাও কিন্তু হোয়াইট বল্টের ডিজাইন কম্প্রেসার, যেটা হচ্ছে আলাদাভাবে কোনো স্টেবিলাইজার মেশিন আপনাদেরকে ইউজ করতে হবে না। তো ভিউয়ার্স যারা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন 50% ডিপ যারা চাচ্ছেন এবং 50% নর্মাল যারা চাচ্ছেন তারা কিন্তু এই মডেলের ফ্রিজটা আপনারা কিন্তু অনায়াসে কিন্তু আপনারা কিন্তু আমাদের সব থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা তাক রয়েছে এবং পাশাপাশি নিচের সেকশনও কিন্তু দুইটা তাক কিন্তু আসলে রয়েছে। তো ভিউয়ার্স এটা আমাদের কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে 40,790 টাকা। তো এখান থেকে কিন্তু 15% ছাড় পাচ্ছেন, পাশাপাশি দুইটা অফার কিন্তু আপনারা কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স আরেকটা ফ্রিজ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যারা হচ্ছে ওয়ালটনের ভিতরে যারা হচ্ছে একটু বডি চওড়া যারা চাচ্ছেন এবং হচ্ছে একটু ডিপের গভীরতা যারা একটু বড় চাচ্ছেন এবং হচ্ছে হিউজ পরিমাণ জায়গা যারা চাচ্ছেন তারা কিন্তু এই মডেলের ফ্রিজটা কিন্তু আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স এটা আর মডেলটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে WFC3X7 GD এক্সএস, আর গ্রোস ভলিউমটা হচ্ছে 307 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 301 লিটার, আর এটার সিফটি হচ্ছে 17 সিফটি এবং পাশাপাশি হচ্ছে এটাও কিন্তু হোয়াইট বল্টের ডিজাইন কম্প্রেসর, যেটা হচ্ছে আলাদাভাবে কোনো স্টেবিলাইজার মেশিন আসলে আপনাদেরকে ইউজ করতে হবে না। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন একেবারে ব্লু কালারের ভিতরে একটা ফ্রিজ যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ এবং নিচের সেকশনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ। যারা হচ্ছে মূলত 50% ডিপ এবং 50% নর্মাল যারা চাচ্ছেন এবং বডি চওড়ার ভিতরে যারা চাচ্ছেন 50-50 তারা কিন্তু এই মডেলের ফ্রিজটা আপনারা কিন্তু অনায়াসে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি এটা কিন্তু ডিপের সেকশনে কিন্তু আসলে পকেট কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন এবং নর্মাল সেকশনে কমন পকেট কিন্তু আসলে থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে এই বিগ সাইজের এই ফ্রিজটা কিন্তু আপনারা কিন্তু আমাদের সব থেকে সংগ্রহ করতে পারবেন, আর এটার কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে 40,990 টাকা। আর যারা নগদ দিবেন তারা কিন্তু বরাবরের মতো 15% ছাড় কিন্তু আসলে পেয়ে যাচ্ছে, সাথে কিন্তু দুইটা অফার কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স আরেকটা ফ্রিজ আসলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে রেডের একটা অর্থাৎ রেড কালারের একটা কম্বিনেশন কিন্তু আসলে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স যারা হচ্ছে একেবারে ছোটর ভিতরে যারা হচ্ছে 3 ডয়ারের ফ্রিজ যারা চাচ্ছেন এবং হচ্ছে খুবই ছোট একটা ফ্যামিলি তারা কিন্তু 3 ডয়ারের এই ফ্রিজটা কিন্তু আসলে আপনারা কিন্তু অনায়াসে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স এটার প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখানোর চেষ্টা করি। এটার মডেল হচ্ছে WFD1G0 GDES মডেল। GDES হচ্ছে এরকম কিন্তু আসলে সাদা শেপ পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে খুবই আপডেট মডেলের একটা ফ্রিজ, আর পাশাপাশি এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 184 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 170 লিটার, আর এটার সিফটি হচ্ছে 12 সিফটি। এটাও কিন্তু হোয়াইট বল্টের ডিজাইন কম্প্রেসর, যেটা হচ্ছে আলাদাভাবে কোনো মেশিন আপনাদেরকে আসলে ইউজ করতে হবে না। তো ভিউয়ার্স এটার ভিতরে স্পেসটা একটু দেখানোর চেষ্টা করি। ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ এবং নিচের সেকশনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ। এই যে তিনটা ডয়ার কিন্তু আসলে এখানে কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে মূলত ছোট্ট ফ্যামিলি এবং হচ্ছে 2-1 জনের ফ্যামিলি তারা কিন্তু এই ফ্রিজটা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অনায়াসে কিন্তু আসলে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স এটা আমাদের কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে 34,490 টাকা। যারা নগদ দিবেন তারা কিন্তু অবশ্যই এখান থেকে 15% ছাড় কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন এবং দুইটা অফার কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স আরেকটা ফ্রিজ আসলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। যারা হচ্ছে মূলত একটু বড় সাইজের ভিতরে অর্থাৎ 14 সিফটির ভিতরে যারা হচ্ছে ডয়ার ফ্রিজ যারা চাচ্ছেন তারা কিন্তু এই
পিঙ্ক কালারের কম্বিনেশনের মাইক ডিজাইনের ফ্রিজটা কিন্তু আসলে অনায়াসে কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এটার প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখানোর চেষ্টা করি। এটার মডেল হচ্ছে WFB 2B6 GDEL, আর ইএলটা হচ্ছে এরকম ফ্রেমলেস থাকবে, মানে প্লাস্টিকের কোনো আসলে ফ্রেম থাকবে না, এবং এই মাঝখান দিক দিয়ে কিন্তু এরকম সাদা একটা শেপ কোয়ালিটি থাকবে। তো এই জায়গাটা কিন্তু আসলে অনেকে মিস্টেক করে। তো বেসিক্যালি হচ্ছে এটার গ্রোস ভলিউমটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 252 লিটার, এবং নেট ভলিউমটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 238 লিটার, আর এটার সিফটি হচ্ছে 14 সিফটি। পাশাপাশি এটাও কিন্তু হোয়াইট বোল্টের ডিজাইন কম্প্রেসার, যেটা হচ্ছে আলাদাভাবে কোনো মেশিন আপনাদেরকে কিন্তু আসলে ব্যবহার করতে হচ্ছে না। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আসলে 4টা ডয়ার কোয়ালিটি পেয়ে যাচ্ছেন, এবং উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের সেকশন। ভিউয়ার্স, এটা কিন্তু 40% হচ্ছে নর্মাল এবং 60% হচ্ছে ডিপ কোয়ালিটি কিন্তু আসলে পেয়ে যাচ্ছে। আমাদের কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে 40,490 টাকা। এখান থেকে 15% স্যার কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন, পাশাপাশি 2টা অফারও কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আরেকটা ফ্রিজ আসলে দেখানোর চেষ্টা করি। যারা হচ্ছে মূলত ইউলো কালারের ভিতরে মাইকের ডিজাইন কোয়ালিটির ফ্রিজ যারা চাচ্ছেন, তারা কিন্তু এই ডিজাইনটা আসলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এটার মডেলটা হচ্ছে WFB 2E4 GDXS, আর এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 268 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 254 লিটার, আর এটার সিফটি হচ্ছে 15 সিফটি। আর এটাও কিন্তু হোয়াইট বোল্টের ডিজাইন, যেটা হচ্ছে আলাদাভাবে কোনো মেশিন আপনাদেরকে ইউজ করতে হবে না। তো ভিউয়ার্স, যারা হচ্ছে মূলত ডয়ার ফ্রিজ যারা চাচ্ছেন এবং হচ্ছে 4 ডয়ারের ভিতরে যারা একটু স্লিম লম্বা ফ্রিজ যারা চাচ্ছেন, তারা কিন্তু এই মডেলগুলো কিন্তু আপনারা আমাদের ওয়ালটন এসএন ইলেকট্রনিক্স থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ, এবং নিচের সেকশনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ। তো ভিউয়ার্স, এটা আমাদের কোম্পানির অফিসিয়াল প্রাইস হচ্ছে 42,490 টাকা। আর যারা নগদ দেবেন তারা কিন্তু এখান থেকে অবশ্যই যে স্পেশাল যে অফারটা রয়েছে সেই অফারগুলো কিন্তু আসলে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আরেকটা ফ্রিজ আসলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যারা হচ্ছে স্মার্ট কোয়ালিটি ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ যারা চাচ্ছেন, তারা কিন্তু ইউনিক কোয়ালিটির এই ফ্রিজটা কিন্তু আপনারা কিন্তু আমাদের সব থেকে অনায়াসে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে একটা ফ্রিজ, পাশাপাশি হচ্ছে ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি একটা ফ্রিজ, এবং খুবই আপডেট মডেলের একটা ফ্রিজ। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে আল্ট্রা এনার্জি সেভার, যেটা হচ্ছে খুবই আপডেট ডিজাইনের একটা ফ্রিজ, এবং হচ্ছে 5 স্টার এনার্জি রেটিং। আর এটার প্রোডাক্ট ইনফরমেশনটা হচ্ছে এটার মডেল হচ্ছে WFC 3DS DD ডিজিটাল ডিসপ্লে GDES DD। আর এখানে কিন্তু আসলে টাচ প্যানেলটা কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন, এখানে কুলিং লেভেল, এবং হচ্ছে এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে সেট লেভেল, এবং পেয়ে যাচ্ছেন বুস্ট কুলিং, এবং হচ্ছে সিস্টেম লক। এই কোয়ালিটি এখান থেকে কিন্তু এই ফ্রিজটা কিন্তু আসলে অপারেট করতে পারবেন আপনারা অনায়াসে। তো ভিউয়ার্স, এটার গ্রোস ভলিউমটা হচ্ছে 348 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 333 লিটার, আর এটার সিফটি হচ্ছে 21 সিফটি, পাশাপাশি হচ্ছে 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল, এবং হচ্ছে এটা কোনোভাবেই কিন্তু স্টেবিলাইজার ব্যবহার করা যাবে না। তো ভিউয়ার্স, এটার ভিতরে সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি। সেই যে দেখতে পাচ্ছেন উপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ, এবং নিচের সেকশনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ। তো ভিউয়ার্স, নিচের অংশটা পেয়ে যাচ্ছেন হচ্ছে নর্মালের অংশ, এবং উপরের সেকশনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিপের অংশ। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আসলে হিউজ পরিমাণ জায়গা কিন্তু আসলে রয়েছে। যারা হচ্ছে একটু বিগ সাইজের ফ্রিজ যারা চাচ্ছেন এবং বড় সাইজের ফ্রিজ যারা চাচ্ছেন, তারা কিন্তু এই মডেলের ফ্রিজটা আপনারা কিন্তু অনায়াসে আমাদের সব থেকে কিন্তু আসলে সংগ্রহ করতে পারবেন। তো একেবারে আপডেট এবং লেটেস্ট মডেলের এই ফ্রিজটা কিন্তু আপনারা কিন্তু আমাদের সব থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, ইন্টেলিজেন্ট ইনভার্টার এই ফ্রিজটা অর্থাৎ ডিজিটাল ডিসপ্লে এই ফ্রিজটা কিন্তু কোম্পানির প্রাইস হচ্ছে 51,690 টাকা। আর যারা নগদ দিবেন তারা কিন্তু অবশ্যই এখান থেকে 15% ছাড়, পাশাপাশি হচ্ছে ফ্রি হোম ডেলিভারি, এবং সেই সাথে রয়েছে ডিজিটাল ক্যাম্পেইন সিজন 17 অফারটা কিন্তু আপনারা কিন্তু অনায়াসে এই সব থেকে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আসলে হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু আসলে রয়েছে। যারা হচ্ছে আমাদের শপে আসবেন এবং আমাদের শপটি ভিজিট করবেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ স্টক কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে পবিত্র রমজান মাস উপলক্ষে টিভি ফ্রিজ এসি নিতে যাচ্ছেন, তারা কিন্তু সর্বোচ্চ পরিমাণে ডিসকাউন্টে কিন্তু আপনারা আমাদের শপ থেকে কিন্তু অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্টগুলো কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের শপে ভিজিট করবেন, এবং সর্বোচ্চ কনসিডার রেটে অর্থাৎ সর্বোচ্চ পাইকারি দামে আপনারা আমাদের শপ থেকে পণ্য ক্রয় করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।